সো আমি বেসিক্যালি হচ্ছে যে রাইডার হচ্ছে একটি ইমপ্রেশন ভ্যালু দিব। এটা হচ্ছে লং ট্যুর এবং অফ রোড অন রোড হাবিজাবি কথাবার্তা আছে এগুলার। সেটা হচ্ছে যে ইউজার আমাদের হচ্ছে যে সবাই জানেন মুন্না ভাই। সো মুন্না ভাই উনি পার্সোনালি হচ্ছে এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করবেন, বাট আমি হচ্ছে জাস্ট একটা গ্লিমস দিব এটা সম্পর্কে। Wow, the sexiest best REPSOL। এটার এখন আগেও রাইড করছি, যদিও হালকা পাতলা, এখনও একটু রাইড করি, যাতে হচ্ছে এটার আসলে মোটর ব্লগিংয়ের সবচেয়ে বেশি মজা হচ্ছে এটা রাইড করে যেই কথাগুলো শেয়ার করা যায় ওটাই হচ্ছে আপনাদের জন্য। অ্যান্ড এটার ককপিট দিয়ে কথাবার্তা বলি। লেটস সি, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট অফ অল আমি এটা সিটিং পজিশন নিয়ে বলি। সিটিং পজিশন অ্যামেজিং। যাদের হাইট, যাদের হচ্ছে 5 ফুট 5 বা 5 ফুট 6 আছে তাদের জন্য খুবই জোস, কমফোর্টেবল। অ্যান্ড আমি হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি, আমার কাছে জাস্ট বাইক এটা একটু শর্ট লাগতেছে, এটা হাইটের উপর ডিপেন্ড করে। সো এটা ইন্দো ভার্সন। সো ইন্দো ভার্সনে এটার কিল সুইচ নাই। অ্যান্ড এই হচ্ছে এটার ককপিট। ইজন্ট ইট অ্যামেজিং? ওয়াও, অনেক স্মুথ এটা। সো বিসমিল্লাহ করে স্টার্ট দিই। ইয়েস, গাড়ি এখনো স্টার্ট। অ্যান্ড আমি হচ্ছে লুক অ্যাট দ্য সাউন্ড। ওয়াও, দ্যাটস গ্রেট। অ্যান্ড আগেই বলছি এটার হাইট অনুযায়ী সবার জন্য, যারা হচ্ছে টল তাদের জন্য হচ্ছে একটু আনকমফোর্টেবল হতে পারে, বাট আমার মতে হচ্ছে যে ওটা কোনো ইস্যু না, বাট তাও। অ্যান্ড এটার টায়ার হচ্ছে টিউবলেস টায়ার, 130 সেগমেন্টের, রেয়ার 130। অ্যান্ড এটার টর্ক স্পিড আমরা যেটা দেখি, সি ফার্স্ট, ওয়াও, মানে পুরা মাখন একটা। সো আমরা এখানে গাড়ি যখন আসে, লোকেশনটা হচ্ছে বিশ্ব কলোনি বলে, বিশ্ব কলোনির এখানে। অ্যান্ড এটা হচ্ছে ডুয়েল চ্যানেল ABS উইথ FI ইঞ্জিন। ও পাওয়ারফুল কন্ট্রোলিং। অ্যান্ড টর্কের অবস্থা তো আর নাই বলি, টর্কের রেসপন্স ইনস্ট্যান্ট দিচ্ছে। আই থিঙ্ক রেডি পিক আপটা এটার অনেক জোস। অ্যান্ড এটার হচ্ছে গিয়ার শিফটিং হচ্ছে 6 গিয়ার পর্যন্ত আছে। REPSOL অনেকের শখ, এটা অনেকের স্বপ্ন যারা হচ্ছে যে REPSOL চালাবে। সি অ্যাবাউট দ্য কন্ট্রোলিং। অ্যান্ড ও এটা তো দেখি রেডি পিক আপ হচ্ছে অসাধারণ অসাধারণ। অ্যান্ড মানুষ জনবল তো এখানে আছে, যার কারণে হচ্ছে যে প্রপার স্পিডটা নিয়ে হচ্ছে পারতেছি না যদিও, বাট এই বাইক হচ্ছে আমি আগেও চালাইছি। অ্যান্ড আমার কাছে অ্যামেজিং লাগছে হচ্ছে এটার হ্যান্ডেলবারের যে পজিশনটা একটু কার্ভ করা। সো এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে দেখার মতন। অ্যান্ড REPSOL এটা হচ্ছে স্পোর্টস ভার্সন, এই কালারটা। আরও কালার আছে, রেড, ব্ল্যাক, সিলভার, গ্রে। অ্যান্ড ওটার পাশাপাশি এই হচ্ছে অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারের নাম হচ্ছে নাইট্রিক অরেঞ্জ। অ্যান্ড MotoGP রেসিংয়ে যেই সব ইউজ করা হয়, এটার একটা হচ্ছে বেবি ভার্সন। ও
অ্যান্ড মজার কথা হলো এটা বসে আমার কাছে এত কমফোর্টেবল লাগতেছে যে আমার নিজের হাইটও কিন্তু হচ্ছে যে অ্যারাউন্ড 5'10". আমার মনে হচ্ছে না এটা অতটা প্যারাদায়ক হবে সবার জন্য। সো 5'10" যারা আছেন তারা ইজিলি বসতে পারবেন এটাতে। সো এটা একটা চক্কর দিলাম, আরেকটা চক্কর দিলাম, অ্যান্ড এটার এক্স্যাক্টলি হচ্ছে মাই ইমপ্রেশন। অ্যান্ড বেসিক্যালি এটা যেটা যিনি হচ্ছেন ইউজার, আমি হচ্ছে তার সাথে গিয়ে কথা বলি। তো হিয়ার ইজ মুন্না ভাই, দ্য ওনার অফ র্যাপসল। ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সো আমরা হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে ফার্স্ট ইমপ্রেশন তো আমার অডিয়েন্স দেখলো, এখন হচ্ছে যে আমার প্রপার একটা ইউজার যে রিভিউ। আপনি তো এটা ইউজ করতেছেন কতদিন ধরা? এটা আমি ইউজ করতেছি আজকে প্রায় 6 মাস। 6 মাস? তো 6 মাসে এটার এক্সপিরিয়েন্স তো আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছেন। সো আপনি তো আমার সাথে ট্যুর করছেন অনেক, সো আপনি এটা যদি একটু ইউজার রিভিউ দিতেন তাহলে ভালো হয় আর কি। ওটার আগে খারাপ দিকগুলো বলি। ওকে। খারাপ দিক হলো, 1 নম্বর আমার কাছে যেটা মনে হয়েছে, এটা ইঞ্জিন কিল সুইচটা নাই, যার কারণে এটা একটু প্যারাদায়ক মনে হয় যে কোনো জায়গায়, বা এই জ্যামে বলেন ইয়াতে বলেন, এগুলোর মধ্যে যদি মানে ইয়া করতে হয়, হ্যাঁ, তাহলে আমাদের এই ডাইরেক্ট আপনার মেন সুইচ অফ করে গাড়ি আবার ইয়া করতে হয়, স্টার্ট করতে হয়, যার কারণে এটা একটু প্যারাদায়ক মনে হয়। আর যেটা মনে হয়, আর ওভারঅল আমি এখনও পর্যন্ত আর কোনো খারাপ দিকটা পাই নাই। আর এগুলো আলহামদুলিল্লাহ। গাড়ি তো, এই গাড়ির সম্বন্ধে তো বলাই, মানে কি বলবো, এটা তো একটা মানে জোস একটা গাড়ি। সিটিং পজিশন বলেন, সবচেয়ে ভালো যেটা ভালো হলো আমার কাছে, R15 ভার্সন 3টাও আছে। ভার্সন 3 আর এই র্যাপসলের মধ্যে একটা মানে ডিফারেন্টটা হলো এটার সিটিং পজিশনটা নিয়ে। এই রেসিং বাইকগুলোর মধ্যে সিটিং পজিশনটা এটা সবচেয়ে ভালো। এবং আমি যে এটা মানে আপনার রেসিং বাইক চালাচ্ছি এটা মনেই হয় না। আমি এটা আরেকটা এটার ভালো দিক হলো এর ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো আপনার 12 লিটারের। আর আমি সিটিতে রাইড করে এটার 42 থেকে 45, আর হাইওয়েতে আপনার 48 পর্যন্ত মাইলেজ পাইছি। আর সেকেন্ড থিং হলো এটার মানে ওভারঅল এটা খুব একটা মানে খুবই ভালো গাড়ি। মোবিলটা আপনার মোবিল লাগে হলো আপনার 1100 ml। তো আমি এখনও পর্যন্ত হোন্ডা XPX-টা ইউজ করি। এ পর্যন্ত 3টা মোবিল ইউজ করছি, ওগুলাই মোটামুটি ওইটাই ইউজ করি। এটা একটু প্যারা আছে, কারণ আমি আগে সাধারণত মতুলটা ইউজ করতাম ভার্সন 3-তে, এটা 8.5 ইউজ করতাম। কিন্তু এটাই আপনার এখন মোবিল কিনতে হয় 2টা, কিন্তু হোন্ডা XPX-এর যেটা আছে ওটাই একটা মোবিলে, ওটা 1200 ml এর মোবিল, ওই 1200, ওইটা আমি 1100 করে ইউজ করি। ইঞ্জিন হলো লিকুইড অয়েল কুলেড ইঞ্জিন। এটার যখন আমরা একটানা রাইড করি, 150-200 কিলোমিটার রাইড করি, এটার ইঞ্জিনটা আপনার হিট হয় না। এটাই সবচেয়ে একটা ভালো, যে আমি অন্যান্য গাড়িগুলো আমি ভিতরেও দেখছি গাড়ির ইঞ্জিন হিট হয়ে যায়, এটা আমি সিটের নিচ থেকে বসে অনুভব করতাম, কিন্তু এই গাড়িটাই ওই হিটিং ইয়াটা নাই। আচ্ছা ভাইয়া, হোয়াট অ্যাবাউট দ্য স্পেয়ার পার্টস? র্যাপসলের স্পেয়ার পার্টস নিয়ে যদি কিছু বলতেন, কারণ আপনি তো এটা চালাচ্ছেন, সো আপনি এই ব্যাপার নিয়ে আপনার নলেজটা ভালো। আসলে র্যাপসল চালানো আর হলো হাতি চালানো, সবাই বলে এটা হাতি চালানো সমান। এটার স্পেয়ার পার্টসগুলা মানে ওরকম আমাদের এখনও অ্যাভেলেবেল না, কিন্তু মোটামুটি এখন পাওয়া যায়, এখন অনেকটা অ্যাভেলেবেল হয়ে গেছে। ঢাকাতে অনেকটা অ্যাভেলেবেল। আমরা লাগলে মানে এই কিটগুলো বা এগুলো চট্টুক জানি যে ঢাকায় করলে ওখান থেকে আপনার সহজেই কালেক্ট করা যায়। সিভিআর গাড়ি মানুষজন যখন নতুন কিনে, স্টকের যে চেন আছে হাবিজাবি, এগুলো সব কিছু চেঞ্জ করতে হয়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কিছু বলেন, কারণ আপনি তো অনেক বছর ধরে হচ্ছে যে বাইক রাইড করতেছেন। আসলে এটা হলো যার মতো করে করে।
আমি এখনো সবকিছু আমার স্টক আছে, এখানে কোনো কিছু আমি চেঞ্জ করিনি, সবকিছু স্টক আছে। তো স্টার্টিং এ যে সাউন্ডের যে নয়েজটা থাকে, হোয়াট এভার টেল মি দা ইউএসডি সাসপেনশন ব্যাস সামনেরটা এবং পিছনেরটাতে, মানে আপনি যখন অফ রোডিং করেন আপনার এক্সপেরিয়েন্সটা কেমন? এই আমাদের এই গাড়িটার সামনের সকেট জবারটা হলো ইউএসডি সাসপেনশনের সকেট জবার। এটা অফ রোডিংয়ের জন্য একটু প্যারা খাইতে হয়, এটা অফ রোডিংয়ের জন্য একটু প্যারা খেতে হয়, কারণ অফ রোডিং যখন এটা আপনার যেগুলো নর্মাল বাইকের যেগুলো আছে ওগুলার টেলিস্কোপের যেগুলো আছে ওগুলোতে আপনার সামনে ইয়াতে মোটামুটি ভালো খেলে। আর এইটাই আপনার ভাঙা রাস্তাটাই তখন এটার এই গ্যাপটা কম থাকার কারণে এটার মানে একটু কম ইয়া করে, ইয়াটা মানে পারফরমেন্সটা একটু কম দেয়। আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত কোনো কিছুই চেঞ্জ করি নাই। চেনের একটা নয়েজ থাকে, এটা হলো র্যাপসল বা হোন্ডার এটা জন্মগত একটা দোষ। এটা আমি কভার করছি হলো চেনের যে ইয়াটা আছে এখানে একটা পাত মতো থাকে গোল, ওটার হলো চেন প্রোটেকশন, চেনটা যাতে বাইর না হয় ওটার একটা চেন প্রোটেকশন থাকে। ওই প্রোটেকশনটার জন্য ওটা যখন এই চেনটা লুজ হয় তখন ওটা আস্তে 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 ওই প্রোটেকশনের সাথে বাড়ি খায়, যার কারণে আওয়াজটা নয়েজটা হয়। তা আমি ওই প্রোটেকশনটা কেটে ফেলছি, আলহামদুলিল্লাহ এখন কোনো নয়েজ নেই। সো ইট ইজ এ গ্রেট এক্সপিরিয়েন্স। আপনারা হচ্ছে এই ইনফরমেশনটা মাথায় রাখেন যে চেইন প্রোটেকশনের যেই এই পার্টটা আছে, উনি হচ্ছে এই পার্টটা হচ্ছে যে এই পাশটা যেটা কাভার রাউন্ড একটা কভার থাকে, ওই কভারটা হচ্ছে কেটে ফেললে হচ্ছে চেইনের যে স্টক নয়েজটা থাকে ওটা চেঞ্জ করা লাগবে না। সো থ্যাংক ইউ সো মাচ মুন্না ভাইয়া। সো মুন্না ভাই হচ্ছে যে মোর দ্যান হচ্ছে 20 ইয়ার্স হচ্ছে যে বাইক রাইড করতেছে। সো দ্যাট ওনার এক্সপিরিয়েন্স আই থিঙ্ক আমার থেকে এবং আবার অনেকের থেকে হচ্ছে অনেক বেশি। আচ্ছা দ্যাটস ইট। এটা হচ্ছে CBR এর হচ্ছে 150R 2021-এর ইন্দো ভার্সনের হচ্ছে ইউজার রিভিউ। অ্যান্ড ইয়েস আপনারা দেখছেন ইউজার রিভিউ কত জোস একটা হচ্ছে যে উনি সলিউশন করে দিচ্ছেন যারা হচ্ছে যে CBR কিন্তু অনেক প্যারা খান যে না আসলে CBR কিনতে গেলে হচ্ছে অনেক স্টকে হচ্ছে অনেক কিছু কিনতে হয়, চেঞ্জ করতে হয়। জাস্ট একটা চেইনের যে রাউন্ড শেপের যে বডিটা থাকে ওটা কিন্তু কেটে দিলেই কিন্তু এটা সলিউশন, নয়েজের যে সলিউশনটা আছে ওটা শেষ হয়ে যায়। সো দ্যাটস ইট, আজকে হচ্ছে এতটুকুই। সো ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল মাজিদ হাসান রন্টি, যেটা হচ্ছে আমার নাম, বাট ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনাদের জন্য। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।